একটি মোটা বিড়াল পানিতে কুমির দেখে তার হাতে থাকা লাঠি দিয়ে কুমিরের মাথায় আঘাত করতে থাকে এবং পরে কুমিরটিকে তার কাঁধে তুলে নিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকে। তারপর বিড়ালটি কুমিরটিকে একটি সাইকেলে তুলে নেয় এবং একটি ব্যস্ততম মার্কেটের মধ্যে দিয়ে আস্তে আস্তে যেতে থাকে। তারপর সে কুমিরটিকে নিয়ে তার রান্নাঘরে এবং কাটাকাটি করা শুরু করে রান্নার জন্য। এরপর আস্তে আস্তে হলুদ মরিচ মশলা মাখিয়ে বড় কড়াই করে কুমিরটিকে রান্না করতে থাকে। রান্না শেষে তার অন্যান্য বন্ধুদের ডেকে একটি বড় টেবিলে খুব আনন্দের সাথে কুমিরটিকে খেয়ে ফেলে। Subscribe to my channel.